আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসলে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আসলে ভিডিওটা করতে হচ্ছে, যে কারণে আসলে অত ভালো প্রস্তুতি নেই। আজকে যে পিসিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Ryzen 5 5500 দিয়ে একটা পিসি বিল, 4GB গ্রাফিক্স কার্ড। এটা নিয়েছেন হৃদয় আহমেদ ভাই। উনি ময়মনসিংহ থেকে আসলে এসে পিসিটা বিল করেছেন এবং এটার সাথে দেখতে পাচ্ছেন আপনারা জ্যাকহ্যামারের একটা কেসিং রয়েছে। আমি প্রসেসর থেকে দেখাচ্ছি। এখানে প্রসেসর হচ্ছে Ryzen 5 5500, অ্যাজরকের 450 স্টিল লেজারের মাদার লেখা রয়েছে এবং এটার সাথে গ্রাফিক্স কার্ড রয়েছে হচ্ছে PNY GTX 1650 4GB গ্রাফিক্স DDR6। এটার সাথে র্যাম রয়েছে কিংসম্যানের 3275 র্যাম রয়েছে, NVMe রয়েছে 256GB এবং একটা 1TB হার্ড ডিস্ক এবং পাশাপাশি কেসিং হিসেবে যেটা রয়েছে জ্যাকহ্যামার এবং ভ্যালুটপের 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। মনিটর হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের সিনেডি 24 ইঞ্চি 23.5 একটা মনিটর ভিউয়ার্স। এবং দেখতে পাচ্ছেন যে পিসিটা সেট আপ হচ্ছে, তো সেখানে আসলে অত ভালোভাবে বলতে পারবো না। এবং এটার সাথে একটা ওয়েবক্যাম রয়েছে, উনি ওয়েবক্যামটা নিয়েছেন এটার সাথে। এবং এটার সাথে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে GK480 IMAX ব্র্যান্ডের 4-in-1 কম্বো একটা গেমিং কিবোর্ড মাউস হেডফোন কম্বো রয়েছে এটার সাথে। এবং এই টোটাল বিল মিলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এই জিনিসটা রয়েছে এবং এই সব কিছু মিলিয়ে আসলে টোটাল পিসিটা এসেছে ওনাদের 93,000 টাকা। 93,000 টাকা হলে আসলে এই পিসিটা বিল করতে পারবেন। তো মোটামুটি আসলে একটা শর্ট ওভারভিউ দেওয়ার কথা ছিল, এই জন্য আসলে ওইটা দিয়ে দিলাম, কারণ সময় স্বল্পতার কারণে দিতে পারছি না। তো এই ছিল ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।